ওয়েলকাম এভরিওয়ান, আমি সৌপ্র, আমি প্রিয়াঞ্জলি। ওয়েলকাম টু আপবিট। তো অনেকদিন বাদে আবার দেখা হলো। তো আজকে আমরা চলে এসেছি নিউটাউনের এই জায়গাটাতে, আর এই জায়গাটার ডেসক্রিপশন তোমাদেরকে সৌপ্র দেবে। এটা হলো ঠিক অ্যাকচুয়ালি সেন্ট্রাল মল। আমার পেছনে দেখতে পাচ্ছ সেন্ট্রাল মলের সামনে অনেকগুলো ট্রাক রয়েছে, ফুড ট্রাক। তো আমরা ওই একটা ফুড ট্রাক ট্রাই করতে এসেছি। তো এটা স্পেশালি যারা BTS লাভার, তো তাদের জন্য কোরিয়ান ফুড ট্রাই করবো আজকে। আর আজকে একটা ফার্স্ট টাইম ট্রাই করছি। তুমি? আমিও ফার্স্ট টাইম না, এর আগে একবার ট্রাই করেছিলাম আমার বার্থডেতে, রিমেম্বার? কোরিয়ান ফুড? হ্যাঁ, ওটা কোরিয়ান ফুড ছিল। জানি না, আমার মনে পড়ছে না। একটা ওই সুশি টাইপের ট্রাই করেছিলাম আমরা, তো ওটা কোরিয়ান ফুডের মধ্যেই পড়ে। হ্যাঁ, তো ঠিক আছে। তো আজকে একটা নতুন ট্রাই করব, দেখি কি খাবার। ও অ্যাকচুয়ালি অনেক টাইপের ফুড ট্রাই করেছে, বাট ও জানে না যে ওটা কোন মানে আমি ইউটিউবে দেখেছিলাম, ঠিক আছে, ইউটিউবে দেখেছিলাম। খাওয়া নিয়ে কথা, আবার কি, যদি ভালো লাগলে অবশ্যই খাবো। একদম খাদ্যরসিক মানুষ। তো ইউটিউবে অনেকগুলো দেখেছি ভিডিও, তো ভাবলাম একবার ট্রাই করি। তো আজকে আস্তে আস্তে অলরেডি 7টা বেজে গেছে, 7:30। তো চলো ফুড ট্রাই করি, দেখি কেমন লাগে, আর তোমাদের ফিডব্যাক জানাবো। তো নেক্সট টাইম তোমরা যদি চাও তো আসতে পারো। আজকে সানডে, তো সানডের জন্য প্রচণ্ড ভিড়, যদিও প্রচন্ড নয়, মানে ওকে। তো এইটা অ্যাকচুয়ালি খুব কাছে, মানে আইটি হাব, সল্টলেকের আইটি হাব। তো ওখান থেকে ছুটি হওয়ার পরও এখানে আসতে পারো, ঠিক আছে। মানে ওদের সাথে এসে মেনলি মানে এনজয় করার জন্য খুব ভালো জায়গা। মানে অনেক টাইপের এখানে খাবার রয়েছে, তোমাদেরকে ফুড ট্রাকগুলো দেখানো হয়েছে, তোমরা দেখবে ওখানে অনেক টাইপের খাবার রয়েছে। তো তোমরা ডিফারেন্ট টাইপের খাবার মানে খেতে পারো। তার সাথে সাথে দামগুলো আই থিঙ্ক অনেক বেশি কিন্তু রিজনেবল, মানে এরকম বিশাল হাইফাই দাম কিছু নয়। চলো দেরি না করে দেখা যাক। আমরা অর্ডার করলাম কোরিয়ান কর্ন ডগ আর সিউল বার্গার। অ্যাকচুয়ালি র্যাপ করছিলাম, কিন্তু র্যাপটা অ্যাকচুয়ালি অ্যাভেলেবেল নয়, তো তাই জন্য জিজ্ঞেস করলো কি খাবে, তো আমি বললাম বার্গার। র্যাপটা ছিল না, আর প্রচণ্ড মানে আমরা এসছিলাম, এসে এই ঘুরতেই দেখি মানে ক্রাউড হয়ে গেছে। মানে এখন চলছে নাম্বার 6, আর আমাদের নাম করলো, আর আমাদের 22। তো ও বললো যে গান হচ্ছে, এগিয়ে চলে। ও বললো যে তো আমরা ওখান থেকে চলে আসলাম একটুখানি ফাঁকা জায়গা, কারণ ওখানটা এত নয়েস হচ্ছে, প্রবলি এখনও তোমরা শুনতে পারছো। ওখানে একটা কনসার্ট চলছে, কনসার্ট টাইপ না, ওই লোকাল, হ্যাঁ, গান গাইছে, ঠিক আছে। বাচ্চারাও কিছুক্ষণ আগে একটা বাচ্চা গাইছিল, ভদ্রলোক গাইছিল। তো এত নয়েজ, আমরা যেটা বলছিলাম হলো কি 6 কল আউট করলো আমরা যখন চলে এলাম, 22, কিন্তু 6 হচ্ছে। তো বললো যে 20 মিনিটস লাগবে, 15 থেকে 20 মিনিট লাগবে। তো একটুখানি ঘুরে নিই। আর ফর্চুনেটলি একটু হাওয়া দিচ্ছে, মানে গরম নেই, মানে সকাল থেকে যেরকম হিউমিডিটি ছিল। তো দেখা যাক, তো
চলো আমরা একটুখানি পায়ে হেঁটে আসি, ঘুরে আসি। তো আমাদের চলে এসছে, এই হলো সিল বার্গার আর এটা হলো কোরিয়ান কর্ন ডগ। তো এখন দেখি ট্রাই করি কেমন লাগে, আর খেয়ে বলবো যে ফার্স্ট বাইট ওপর দিয়ে খেতে বলতে তাহলে চিপসটা পাবে। ভেতরটা বেশ একটা ক্রিমি ফিলিং আছে। হ্যাঁ, ওই জন্যই ওপরটা দিয়ে খেতে বললো। হ্যাঁ, ভালো খেতে। সুপার গুড। সব খেয়ে না তো আমার জন্য রাখতে হবে না। কেমন লাগছে? ভালো। এই ছোট্ট কিচেনের উপর বেশ সুন্দরভাবে সব তৈরি করছে। এইটা খেয়ে তারপর এই বার্গারটা খাবো। পুরো চিজে ভর্তি, দেখাও। এখানে অ্যাকচুয়ালি এই কর্নগুলো হয় না, ওটাকে মেল্ট করে করা মনে হয় কর্নটাকে। বাজারে যে কর্ন পাওয়া যায় ছোট ছোট কর্ন, সেগুলোকে কর্ন দিয়ে পুরো বেবি কর্ন, মানে বেবি কর্ন না, মানে কর্নগুলোকে ছাড়ানো অবস্থায় যেগুলো পাওয়া যায় ওগুলোকে বোধহয় মেল্ট করে চিজ দিয়ে ওটাকে ফিলিংটা রয়েছে। এখানে একটা সসেজ দেওয়া রয়েছে, এটা হচ্ছে চিকেন সসেজ, আর তার উপরে হচ্ছে কর্ন আর চিজ দিয়ে ভালো করে মেল্ট করে ওটাকে ডিপ ফ্রাই করা। মানে খেতে সুন্দর। আর ভেতরে যেই সসেসটা রয়েছে, সসেসটার উপর অনেকটা লেয়ার রয়েছে চিজ। খাচ্ছই না সসেসটা? আমি খেয়েছি, আমি খেয়েছি অনেক। आपका नाम क्या है भैया? मेरा नाम असर। अच्छा अच्छा, ये ट्रैक कब से चालू हो? अभी तो 2 महीने ही हुआ हमारा। अच्छा, इधर पहली क्या और बाहर कोई था? नहीं यही है पहला हमारा। अच्छा अच्छा। কোনটা বেটার না, KFC বার্গার না এটা? কাইন্ড অফ একই রকম, কারণ ওখানে ওই ক্রিসপি প্যাটিটা দেয়। হ্যাঁ, এটা ওরকম ফ্রাইড করা একই রকম, মানে সেরকম পড়ে যাবে পড়ে যাবে। এত কিশোর রাস্তা সরিয়ে দেবো একটু তো। আমার এই জিনিসটাই হেভি লাগে, যেটা এই মানে কেএফসিতে যেটা করে আমার হেভি লাগে, ওটা আমি শুধু শুধু খেয়ে নিতে পারি। তো হ্যাঁ, আমাদের খাওয়া কমপ্লিট। তো এই জাস্ট ফিনিশ করলাম, ভালো ছিল দুটো। মানে এটা অ্যাকচুয়ালি এই স্ট্রিট ফুড টাইপ, ঠিক আছে, মানে স্ট্রিট ফুড। হ্যাঁ, মানে এগুলো তো আর যেরকম নর্থ কলকাতা সাইডে যেরকম কি মানে দোকান থাকে, আর এখন কলকাতায় দেখছি প্রচণ্ড হ্যাঁ ফুড ট্র্যাক, দিল্লি ফুড ট্র্যাকগুলো প্রচণ্ড কলকাতা এখন দেখছি প্রচণ্ড পরিমাণে। তো ন্যাচারালি এগুলো ভালো। তো যারা এই সামনে কি বলবো এই আইটি সেক্টরে কাজ করে তারা সেখানে ট্রাই করতে পারে, কেউ ঘুরতে আসলেও ট্রাই করতে পারে। আর তোমরা যদি BTS লাভার হও তো ওরও একটা বন্ধু আছে, তো আমার বেস্ট ফ্রেন্ড, আর এখন লাভার, আর এমনিও মানে এখন মানে BTS লাভার তো মোটামুটি সবাই, এখন ছোট বাচ্চা মেয়েরা সবাই দেখি এই BTS এই এরা শোগুলো দেখে, তো তারা ট্রাই করতে পারে। তো তাদের খাবার নিয়ে কোনো খাবার ভালো, খাবার second ভালো, thought নেই, খাবার ভালো আর রিজনেবল প্রাইস। মানে দুটো আমরা নিলাম 99 করে, 198 দুটো লাগলো। তো এর মধ্যে কোনো GST ফিএসটি কিছুই নেই। তো তোমরা ট্রাই করতে পারো, ঠিক আছে। আমরা দেখো, আমরা তো আর প্রপার আমরা ফুড ব্লগার না, তো আমরা জাস্ট
এক্সপ্লোর করছি আর তোমাদের সাথে এই ইনফোগুলো শেয়ার করছি যাতে তোমরা আসো, তোমরা দেখতে পারো, ঠিক আছে? তো নেক্সট টাইম তোমরা যদি এসো তো কমেন্ট সেকশনে বলো, বা তোমরা যদি কেউ ট্রাই করে থাকো তাহলে জানিও, ঠিক আছে? চলো আজকের মতো সাইনিং অফ, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।